সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্ভারের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ড পড়া গত পর্বে শুরু করেছিলাম। আজকে সেই বণিক খণ্ডেরই 200 নম্বর পদ থেকে পড়া শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এনটিএ নেট বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত এই টেক্সটগুলির ভয়েস পাঠ শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি আপলোড করলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। আরেকটি কথা, এই পর্বগুলি মানে চণ্ডীমঙ্গল কাব্যের এই পাঠগুলি আমি পিডিএফ দেখে করছি, তো সেক্ষেত্রে কোনো শব্দ যদি আমার পড়তে ভুল হয় সেগুলো একটু দেখে নেবেন আপনারা। আর এই টেক্সটগুলির পিডিএফ পেতে ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে পিডিএফগুলি ডাউনলোড করে নিতে পারেন। তো শুরু করছি আজকের পর্ব। 200 নম্বর পদ। দেখি কু স্বপ্ন বহু, স্কন্ধে ডানি আখি বাহু, নিরন্তর করে মনো কথা, শুনিয়া লোকের মুখে শের যেন বাজে বুকে, প্রভু দিব নিদারুণ সতা, কহ দুয়া জীবন উপায়, কানে তোর দিব হেম, চিন্তহ আমার খেম, যে মনে সম্বন্ধ ভাঙি জাম, খুড়া হয়া দেই সতা, কারে কব দুঃখ কথা, কারে বা করিব অভিমান, বরঞ্চ মরণ ভালো, হৃদয়ে রহিল শালো, সইয়েরে করহ সাবধান, পাড়া উড়াবার বাজে, গেলা প্রভু নিজ কাজে, জানিল এসব বারতা, সম্বন্ধ নির্ণয় হইল, ইবে সে লহনা মইল, হরি হরি বিমুখ বিধাতা, একেলা সাধুর দ্বারা, অভিলাং স্বতন্তরা, নিতে দিতে আপনি গৃহিণী, বিধাতা আমারে রাম, পবে নিব ধন ধান, মন পড়ে শোকের আগুনি, শোকানলে পড়ে মন, দাবানলে যেন বন, আখি জল নিবারিতে নারী, দুঃখ বহিল মনে, স্বামী দিব অনাজনে, সঞ্চয় করিয়া ঘর গাড়ি, বহু ব্যয় করিলাং খাট পাড়ি, সকল্লাহ নেহালি পামরি, চন্দন কুসুম চুয়া, কুমকুম কস্তুরি গুয়া, কারে দিব মন্দির ও মশারি, দুবলাব পররোধে, বন্ধনের অনুরোধে, লহনা বসই স্থানে যায়, সদাগর আইল বাসে, শ্রী কবি কঙ্কন ভাসে, হৈমবতী যাহারে সহায়। 201। লহনা লহনা বলি ডাকে সদাগর, অভিমানে সাধে রামা না দেই উত্তর, ইঙ্গিতে বুঝিয়া লহনার অভিমান, কপটে প্রবন্ধ সাধু লহনা বুঝান, রূপ নাশ কইলে প্রিয়ে রন্ধনের শালে, চিন্তামণি নট কইলে কাচের বদলে, স্নান করিয়া শিরে না দেহ চিরুনি, রৌদ্র নাহি পায়ে কেশে শিরে বিন্ধে পানি, অবিরত ওই চিন্তা অন্ন নাহি গণি, রন্ধনের শালে রূপ নাশিলে পদ্মিনী, বরিশা বাদলে আনলে দিতে ফু, কর্পূর তাম্বুল বিনা শুকাইল মু, ধূমজুত আনলে সদাই চক্ষে লো, দর্পণে বদন দেখো চক্ষে বাত মো, মাসে পেশি মাতুলি বহিনী সতিনী, নাহি কেহ রহে ঘরে হইয়া রান্ধনী, যুক্তি যদি লয় মনে কহিবে প্রকাশী, রন্ধনের তরে আমি আন্না দিব দাসী, সদাগর বলে যত কপট প্রকাশ, উত্তর না দেই রামা ছাড়য় নিঃশ্বাস, দোবলা করিল স্থল বসিল ভোজনে, অভয়া মঙ্গল কবি কঙ্কনে ভনে। 202। শিব সঙ্গরিয়া কইল দুই আচমন, লহনা কনক থালে যোগায় ওজন, সুবর্ণের বাটিতে দুবলা দেই ঘি, হাসিয়া পড়ি সে বালা বানিয়ার ঝি, স্মরিল জগন্নাথ পরম পুরুষ,
সুর নদীর জলে সাধু করিল গণ্ডূষ, প্রথমে শুকুতা ঝোল দিল ঘণ্ট শাক, প্রশংসা করয় সাধু ব্যঞ্জনের পাক, ঘৃতে জ্বর জ্বর যায় মিন মাংস বড়ি, বাত করা খায় ভাজা কই দুই বুড়ি। অম্বল খাইয়া পিঠা জল ঘটি ঘটি, দধি খায় ফেনিতায় শুনি মটমটি, হাসিয়া পরশে রামা করে হেম থালা, ললিত গমনে চলে বৈদ্যগধি বালা, কটাক্ষে সাধুর মন হরিল লহনা, ভোজন সকলে সাধু স্মরহ তমনা, ভোজন করিয়া সাঙ্গ কইল আচমন, কর্পূর তাম্বুলে কইল মুখের শোধন, চরণে পাউড়ি দিয়া করিল গমন, বিনোদ মন্দির মাঝে করিল শয়ন, নৃত্যকৃত্য করি রামা চলে প্রতি স্থানে, রতিরসের সদাগর ধরিল বসনে, লহনা হৃদে সাধু বিন্ধে পঞ্চবান, হেনকালে লহনা করেন অভিমান, মনোদুঃখে তারে রামা করে নিবেদন, অভয়া মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। 203 কপট সম্ভাস তেজ পরিহাস সেসব আদর গেল, কোন মূঢ়মতি দিনে জালে বাতি, তাহে কিবা করে আলো, স্ত্রীগত যৌবনে পুরুষ নির্ধনে কিবা আদরের চিন, কাম দেবে পাপ দুইজনে চাপ নাহি করে গুণহীন, কপটে প্রবীণ কুলিশ কঠিন দারুণ তোমার হিয়া, শতা কইলে যত সব কইলে হত, কি মোর দোষ দেখিয়া, অঙ্গনা সমাজে কিবা গৃহ কাজে পাইলে মোর অনুচিত, যদি দিবে শতা কে তার রক্ষিতা, কেননা কইলে ইঙ্গিত, না করিল বিধি জনম অবধি, নারীর যৌবনকাল, শশীর উদয় মৃণাল না রয়, মোর মনে রইল শাল, থাকে পূর্ণ অংশ কোলে হয় বংশ, সুকৃতি সেই দম্পতি, যদি নহে তোগ শূন্য দুই লোক, দুহার কর্মের গতি, রামা অভিমানী শেষ নিশিথিনী, কামবানে সাধু অন্ধ, লহনা নিদয় পাইয়া সময় সাধু করে বাহুবন্ধ, সাধু হাতে ধরে লহনা নিবারে, চঞ্চল কঙ্কন পানি উদিত কামান মধ্যে পঞ্চবান, কন্দল ভাঙে আপনি, রাজা রঘুনাথ গুণে অবদাত, রসিক মাঝে সুজান, তার সভাসদ রচি চারুপদ শ্রী কবি কঙ্কন গান। 204 পরিতোষে লহনারে দিল পাট শাড়ি, 5 পল সোনা দিল পরিবারে চুরি, সাধু বলে প্রিয় তুমি আছো মোর মনে, পূর্বে আছিলে যেন বিবাহের দিনে, রাম রাম সঙ্গরণে রজনী প্রভাত, প্রণতি করিয়া সাধু সঙ্গরে ভূতনাথ, আশিস করিতে আইলা দনাই পণ্ডিত, প্রণাম করিয়া সাধু করিল ইঙ্গিত, আখি ঠাড়ে হইল কথা, সঙ্গে গৃহ ওঝা, নানা দ্রব্যে পূর্ণিত সাজির ভার বোঝা, পাইল পণ্ডিত লক্ষপতির সদন, সম্ভ্রমে আনিয়া রম্ভা যোগায় আসন, লক্ষপতি আসি বন্দে দ্বিজের চরণ, নিবেদয়ে দ্বিজ তারে সব বিবরণ, গৃহ ওঝা করে মণিরাশ্যের কল্যাণ, সভা বিদ্যমানে ওঝা পরে পাজি খান, সূর্য নমস্কারে শাস্ত্রে করে অবগতি, অদা রবিবার 6 দণ্ড ষষ্ঠী তিথি, মৃগশিরা 9 দণ্ড বাণিজ্যকরণ, শুভযোগ 10 দণ্ড দশম ফাল্গুন, পুনরপি পরিপাজি শুনো সাবধানে, আগামী বছর কথা গণক বুঝানে, সংক্রায়ণ কপালে বৎসর যাবে ভালে, করই সম্পদ তোমার দেখি এই কালে, বৈশাখে হইতে হইল লুপ্ত সর্বস্বর, শুভকর্ম নাহি আগে বৎসর তিতর, এ বাক্য
হইল যদি গৃহ ওঝার তুণ্ডে, আকাশ ভাঙিয়া পড়ে লক্ষপতির মুণ্ডে। বৈশাখে হইব কন্যা বারোতে প্রবেশ, ফাল্গুনে করহ লগ্ন কহিল বিশেষ। লগ্ন করেন ওঝা শুভক্ষণ গণি, গণিয়া নির্ণয় কইল উত্তর ফাল্গুনি। পূজা পাইয়া গেলা ওঝা আপন ভুবনে, কহিল সকল কথা ধনপতি স্থানে। অভয়া চরণে মজুক নিজ চিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। 205। ফাল্গুন উত্তম মাস, নিয়োজিত অধিবাস, আনন্দিত হইল সদাগর। পুনকে পূর্ণিত মতি, কহে সাধু ধনপতি, প্রিয় ভাষে কহেন উত্তর। সাধু করে আয়োজন, চারিদিকে ধায়জন, কিনে বেছে হাটে নানা ধন। সাধুর আদেশ পায় ইছানীনগর যায়, ঘটক পণ্ডিত জনার্দন। অধিবাসের লয়া সাজ, চলিল ঘটকরাজ, কুলীন পণ্ডিত পুরোহিত। আগু পাছু সারি সারি, সহ্য লয়ে যায় ভারী, গায়নে মঙ্গল গায় গীত। তৈল সিন্দুর পান গুয়া, বাটি ভরা গুয়া চুয়া, বিদ দারিস্য 5 কাঠা, পাট ভরা নীল খই, ঘড়া ভরা ঘৃত দই, সাজিয়া সুরঙ্গ নীল বাটা। ক্ষীর পুলি গঙ্গাজল, কান্দি কান্দি নারিকল, চিনির পুড়িয়া নীল গুড়। ঢালু ডালি মৎস্য রাশি, জোরে জোরে নীল খাসি, সাজারিয়া ভারে নীল মাছ। সরসর পুটুলি ভরা, বান্ধা নীল কোলে সরা, সুতা নীল নাটাই সহিত, সুরঙ্গ পাটের শাড়ি, লইল রঙ্গন করি, বিদ্যমালা সুবর্ণে জড়িত। চিনি চাপা মর্তমান, করি লয় দিতে দান, হরিদ্রায় রঞ্জিত বসন। গোরে ঢনা দিল শঙ্খ, চামর চন্দন পঙ্ক, ফুলমালা কজ্জল দর্পণ। কপালে জুড়িয়া ফোঁটা, বসিল পণ্ডিত ঘটা, সগল্লাত পামরি করলে। কিথা কথু বায় বান্ধা, উপরে টানায় চান্দা, ধূপে আমোদিত কৈলস্থলে। মহামিষ্ট জগন্নাথ, হৃদয় মিষ্টের তাত, কবিচন্দ্র হৃদয় নন্দন। তাহার অনুজ ভাই, চণ্ডীর আদেশ পাই, বিরচিল শ্রীকবি কঙ্কন। 206। হেমপায়া পঞ্চারী, মানিল লহনা নারী, দূর কইল যত অভিমান। প্রেমবন্ধ মুখে মুখে, আলিঙ্গন করি সুখে, যামিনী হইল অবসান। ধনপতি হৃদয় উল্লাস, বসিলা দুলিচা মাঝে, নিয়োজিল নানা কাজে, শুভমুখে সুকোমল ভাস। শয্যাতেজি ধনপতি, আনন্দে পূর্ণিত মতি, ডাক্কা আনি দনাই ব্রাহ্মণ। গুরু গৌরব ব্যবহার, নিয়োজিল কৈলভার, 2 করে পাখালে চরণ। আশিস করিল দ্বিজ, শুভ মুখসর্ষিজ, আয়োজিল কৈল সমর্পণ। কি করো ভায়া, শুভক্ষণ যায় বয়া, অবধানে শুনো সদাগর। বৎসরেক নাহি বিভা, কেমনে ধরসি হিয়া, লুপ্ত হব এক সরসার। লক্ষপতি যায়াসনে, বিচার করয়ে মনে, জ্ঞাতি বন্ধু পুরোহিত সনে। গৃহবিপ্র আনি ঘরে, লগ্ন বিচার করে, জয়ধ্বনি বনিতা বদনে। শুভতিথি ত্রিয়োদশী, রোহিণী সহিত শশী, শুভযোগ বনিজা করণে। লগ্নে আছয় জীব, হইব পরম শুভ, সায় দিল সেই তো গণনে। দ্বিজের বচন শুনি, লক্ষপতি মনে গুনি, জ্ঞাতি বন্ধু আনে নিকেতনে। অধিবাসে দিল সায়, শ্রীকবি কঙ্কন গায়, রামাগণে আনিল সদনে। 207। সকল দোষহীন হইল শুভদিন, ধরে কন্যা মনোহর বেশ। হরিদ্রা রঞ্জিত ধুতি, পড়াইল রম্ভাবতী, বৈশ্যরামা জনক সকাশে। খুল্লনার গন্ধ অধিবাস, যত পূব নিতম্বিনী, বদনেতে জয়ধ্বনি, রম্ভাবতী হৃদয়ে উল্লাস। লিখন করিয়া পাতি, আনাইল যত জ্ঞাতি, দেশে দেশে পাঠায়া বার্তন। লক্ষপতির বাসে, নানা দেশের বান্না এসে, বোঝা ভাবে লয়া আয়োজন। কোমল পল্লব শিখা, উপরে বসালো শাখা, স্তন ঢিলে
পাতিল ধান, উপরে ফুলের বোঝা স্থাপিল গণেশ বাবা, দ্বিজগণে করে বেদ গান। পডহ মৃদঙ্গ শানি, দগ্ধ কাসর বেণী, শঙ্খ কাজে দোখণ্ডী পল্লকী, টমক খমক ভেড়ি, গজঝম্প সারি সারি, অঙ্গভঙ্গে নাচয় নৃত্যকী। গণপতি দীনপতি, পূজা করে রমাপতি, বিধি আশা পতি গৃহগণে, স্থাপিল মন্থন ষষ্ঠী, সভাজন করি ষষ্ঠী, পূজা করি মুকুন্দ নয়নে, মৃকুণ্ড নয়নে। দ্বিজগণে বেদগান, মহীগন্ধ শিলাধান, দুর্বা পুষ্প ফল ঘৃত দধি, রজত দর্পণ খেম, স্বস্তিক সিন্দুর হেম, কচ্চল গোড়ে চনা যথাবিধি। সিদ্ধার্থ চামর শঙ্খ, ভুবনে উপমা রঙ্ক, পূর্ণপাত্র প্রদীপ সহিত, করিয়া স্বরভেদ, ব্রাহ্মণ পরে বেদ, সূত্র বান্ধে দনাই পণ্ডিত। পূজিল প্রতিমারূপী, গৌরী পদ্মা মেধাবতী, সাবিত্রী বিজয়া জয়া তথা, যাহা সধা দেবসেনা, শান্তি পুষ্টি ধৃতি ক্ষমা, অনুকূল যতেক দেবতা। ঘৃত দিয়া সাত ডোরা, কাথে দিল বসুধারা, কইল নান্দি মুখের বিধান, জল সহে রম্ভাবতী, সুবেশিত শুদ্ধমতি, শ্রী কবি কঙ্কন রসগান। 208। ঔষধ করিয়া রম্ভা ফিরে বাড়ি বাড়ি, দোছট করিয়া পরে তসরের শাড়ি, কাটা মহিষের আনে নাসিকার দড়ি, দুর্গা প্রদীপে পুতা রাখিয়াছে চেরি। সাধুর কপালে যবে দিল পুনর্বসু, খুলল না রে হব সাধুর নাক বিন্ধা পশু। আদে পাকড়ি গাছ হাই আমলাতি, আকুল কুন্তল কবি আনে মধ্যবাতি, ইহা দর্শনে তার বশ হব পতি, পাছু যাব সাধু যেন গাই ঋতুবতী। সাপের আটুলি আনে খুজা বাদ্যা ঘরে, রুহিত মৎস্যের পিত মঙ্গল বাসরে, কার্পাসের ক্ষেত হইতে আনিল গোমুণ্ড, দাওয়াইয়া সাধু তাই রব দুই দণ্ড। খুলল না করিব যদি সাধ্যে অপমান, মৌনে রহিব সাধু গোমুণ্ড সমান। বিমলা ব্রাহ্মণীর নাম নীলাবতীর সই, আংসরা আনে আর গন্ধবের দই। নিশা মধ্যে আনিল দেউলের পাটিকাল, পুজিবে ধোড়ার পাটে জালি দিব জ্ঞান। ধনপতি লহনাতে বিচ্ছেদ কন্দলে, এ ফল মণ্ডল ভাগ্য সেই পাটিকালে। ঔষধ করয়ে রম্ভা খুল্লনার হিত, লহনার তরে সেই হইল বিপরীত। সমাপিল খুল্লনার গন্ধ অতিবাস, উজানি আইল দ্বিজ হৃদয়ে উল্লাস। সহাস বদনে কথা কহে দ্বিজ বর, শুভক্ষণে ছান্দোলা টানায় সদাগর। আঙিনা সমাজে চন্দন চৌকপুরে, কুসুম চন্দন বিভূষিত কলেবরে। তাম্বি পাতা গণক করিল শুভক্ষণ, চৌদিকে পণ্ডিত ঘটা আইল বধূগণ। হেম ঘটে গণাধীপ কইল আবাহন, করিল দনাই ওঝা স্বস্তিকা বচন। অভয়া চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গায় মধুর সঙ্গীত। 209। সাধু ধনপতি মদন যিনি মূর্তি, বসিলা গাঙাড়ির পিঠে, বদনে নিন্দে বিধু, চৌদিকে নববধূ, মঙ্গল গায়ে নাচে বাটে। ব্রাহ্মণ পরে স্মৃতি, আনন্দে ধনপতি, চৌদিকে জয় ধ্বনি। মঙ্গল বস্তু যত করয়ে নিয়োজিত, মঙ্গল পড়া বাজে সানি। সমাপ্ত করি কর্ম যে ছিল কুলধর্ম, ব্রাহ্মণে দিলেন দক্ষিণা। বরাতি পুঞ্জি পুঞ্জি, সাধুর ঘরে ভুঞ্জি, চৌদিকে তম্বু সই বানা। গোধূলি হইল বেলা, চাপিয়া চলে দোলা, গলায় নাই বনমালা। মুকুট শিরে রোপে, কুমকুম অঙ্গে লেপে, দু করে হেম তার বালা। কেহ গায় গীত নাট, কারবার পরে ভাট, করিবর পিঠে বাজে দামা। হাসা কথা কুতূহলে, পদাতি বাঙালি ঠেলে
আগুদলে চলে রণভীমা। আগে পাছে সিঙা কাড়া, আরোপি ধনুকে চড়া, ডানি বামে ধাইল ধানকি, রাঙ্গা ধুলা মাগে গায়, পবন জিনিয়া ধায়, তার পিছে শতেক তরকি, নাহি পাক্কে দিশোপাস, শত শত রায়বাস, শত শত পরে দাবা শিলি, লোহ ভাণ্ডে দারু সাজি, ছোটায় আতশবাজি, এককালে শতেক বিজুলি, জুড়িয়া কোশেক বাট, বড়যাত্রা চলে ঠাট, চমকিত ইছানি নগর, নিজ বলে সাবধান, সাধিতে আপন মান, আগে চলে মই আই কোঙর, দুই চলে আলাআলি, চুলাচুলি গালাগালি, পরযাত্রী দেউটি না ছাড়ে, ধুলা খেলা ঢেলা বৃষ্টি, মেলিতে না পারে দৃষ্টি, দুই দলে খুনাখুনি পড়ে, বুঝিয়া কার্যের গতি, ধাইয়া আইল লক্ষপতি, কন্দল ভাঙিল সমাপনে, জামাতার হাতে ধরি, লয়া গেল নিজ পুরী, শ্রী কবি কঙ্কন রসভানে। 210। প্রেমলোচন জলে সাধু হইল অন্ধ, কোলে করি জামাতার ছিঁড়ে দিল গন্ধ, বসাইল জামাতারে লোহিত কম্বলে, কেহ জল দেই কেহ চরণ পাখালে, অঙ্গুরি অঙ্গধার ভূষণ চন্দন, দিয়া লক্ষপতি করে বরের বরণ, তবে রম্ভা স্ত্রী আচার করে যথাবিধি, বরের চরণে পাদ্য ঢাল্লা দিল দধি, রম্ভাসুতা দিয়া চোখে বরের অধর, হেন তেন মত চোখে পুনু দুইখানি কর, সেই সুতা বাদ্ধারাকে খুল্লনার বসনে, সাধু রহিব যেন নিগুড় বন্ধনে, আনিল আইবুড়ার সুতা লাটাই সহিত, 7 ফেরা দিয়া করিল বেষ্টিত, সেই সুতা বান্ধা থুইল খুল্লনার অঞ্চলে, গালাগালি দিতে যেন মুখ নাহি চলে, অভয়া চরণে মধুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। 211। সাধু করে কন্যাদান, বিপ্রগণে বেদগান, নাচে গায়ে রঙ্গে বিদ্যা ধরি, সপ্তস্বরা শঙ্খধ্বনি, পট্টহোস দুন্দুভি বেণী, আনন্দিত ইছানি নগরী, পাটচড়ি রূপবতী প্রদক্ষিণ করিপতি, শুভমুখে দুইজনে ছামনি, দিলেন পতির গলে আপনার কণ্ঠমালে, রামাগণ দিল জয়ধ্বনি, অভয়ার প্রীত ফলে করে কুশে গঙ্গা জলে, সাধু করে কন্যা সম্প্রদান, শয্যা ঝাড়ি ধেনু থালা, দাসী গজ দোলা ঘোড়া, দিয়া জামাতার কইল মান, বাজয়ে মঙ্গল পড়া, ডিজে বাঁধে গ্রন্থচূড়া, বরকন্যা দেখি অরুন্ধুতি, বন্দিয়া রোহিণী সোম, লাজহুনি কইল হোম, দুহে কইল অনলে প্রণতি, দম্পত্য প্রবেশে ঘরে, ক্ষীরখণ্ড ভোগ করে, কুসুম শয়নে গেল রাতি, রচিয়া ত্রিপদী ছন্দ, গান করি শ্রীমুকুন্দ, দামুনায় যাহার বসতি। 212। রাম রাম সঙ্গরণে পোহাইল রাতি, শয্যা তেজি প্রভাতে উঠিল ধনপতি, নিত্য নিয়মিত কর্ম করি সমাপন, শয্যা তোলা করি মাগে পরীর হাসি জন, শুনিয়া সহাস সাধু আনন্দিত মন, নফরে কহিল দিতে 50 কহন, জুয়া খেলা কইল সাধু খুল্লনার শনে, খুল্লনার জয় দেখি হাসে রামাগণে, তথা হইতে সদাগর আনন্দিত মনে, বরাতীরে তরা কইল উজানি গমনে, মাজুরি পাতিয়া দিল বসিতে কিঙ্করি, সাধুর বামেতে বইতে খুল্লনা সুন্দরী, মাথার মুকুট দিয়া বসিল দম্পতি, কৌতুকে যৌতুক দেয় যতেক যুবতী, মৃদঙ্গ পটহ বাজে বেণী জোড়া শঙ্খ, টমক খমক সানি বাজে বম্প, কেহ নেত্র কেহ ক্ষেত্র কেহ পাটশাড়ি, চন্দন কুসুম কেহ বাটা ভরা করি, বিদায় হইয়া বর কন্যা চাপে দোলা, পঞ্চরত্ন হাতে দিল সাধুর মহিলা, রাজপথে যায় সাধু নগরে নগর, লহনা লইয়া কিছু শুনিব উত্তর, ছিটাফোটা করিয়াছে ঔষধ প্রবন্ধে, প্রাণ উৎকট সাধু বিকটাল গন্ধে,
মনে মনে সদাগর করে অনুমান, হৃদয় করিল তারে অল্প জ্ঞান। মাথার মুকুট দিয়া বসিল দম্পতি, কৌতুক যৌতুক দেয় যতেক যুবতী। গড়িয়া আনিয়াছে কেহ রজত কাঞ্চন, কৌতুকে যৌতুক দেই যত বন্ধুগণ। কেহ সেত কেহ নেত কেহ দেই পাট শাড়ি, চন্দন কুসুম দুর্বা বাটা ভরা করি। যত বন্ধুগণে সাধু করালা ভোজন, ব্যবহার কইল তারে দিয়া নানা ধন। বিদায় করিয়া সাধু জ্ঞাতি বন্ধুগণে, প্রভাতে চলিলা সাধু রাজ সম্ভাষণে। ভার 10 দধি কলা চাপা মর্তমান, দেখণ্ডী সরস গুয়া বীরবেধা পান। গাছে ভরা নীল ভের ঘৃত 10 ঘড়া, খান 2 সগল্লাদ খান 10 গড়া। কিঙ্করে করিয়া দিল দোলার সাজন, আগে পাছে লইয়া পাকি শত শত জন। রাজার সভায় সাধু হইল উপনীত, প্রণাম করিয়া ভেট এরে চারিভীত। হেনকালে খগান্তুক বাত আইল তথা, সারি সুখ হাতের নৃপ নুয়াইল মাথা। বিবরিয়া কহি শুনো তার পূর্ব কথা, শ্রীকবি কঙ্কন গান পাঁচালীর গাথা। 213। খগান্তুক মৃগান্তুক 2 ভাই জমান্তক, উজবনী নগর নিবাসী। প্রভাতে কাননে চলে জালফাত 7 নলে, বিহঙ্গম বধে রাশি রাশি। কবে বড়ি ধনুস্বর ভ্রমে ব্যাধ নিরন্তর, প্রাণীবোধি বিবিধ প্রবন্ধে। ঊর্ধ্বমুখে চাহে সাক্ষী পধে নানা জাতি পাখি, 7 নলা জাল 8 ফান্দে। তর্জিত তণ্ডুল শনে কাননে কলাই বনে, রহে ব্যাধ ঝোড়ের আহরে। লুব্ধ ভক্ষণ আসে ঝপকে ঝপকে জালে বৈশে, নানা বিহঙ্গম বন্দি পড়ে। কুপত কুকুব কঙ্ক কামিকোর কলবিঙ্ক, কলরাড়া কুরিঙ্গ কর্কট। কালকণ্ঠ কুড়াবকি কুরুর কাদম্ব পাখি, কারগুপ খঞ্জন করাট। চাতক তিথির ফিঙা টেসকানা মাছরাঙা, নাবক সারস গাংচিল। বলাকা বর্তিকা হংস সেন ভাস করে ধ্বংস, রাং চোঙা বাবাই কোকিন। ঊর্ধ্বমুখে কপি জলে বিন্ধে বাত 7 নলে, বগরি বিন্ধয়ে চকরকে। গুড়গুড় ভাড়ই ঘটা টুনটুনি তাল চটা, নানা বিন্ধে ফন্দে বিন্ধে বুকে। হয় পুচ্ছ লোম ফান্দে কত শামুক খোলে বাঁধে, দলপিপি সরালো বাদুর। কাঠ কোঠর পেঁচাটিয়া কাদা কোচা মহরিয়া, শালুক ডাহুক তামচুর। দারুণ কর্মের ফলে শুকপক্ষ পড়ে জালে, ধরণী লোটাইয়া শাড়ি কান্ধে। রচিয়া ত্রিপদী ছন্দ গান কবি শ্রীমুকুন্দ মনোহর পাঁচালীর ছন্দে। 214। শুনোরে অভূত ব্যাধ কি তোর জীবনে সাত, কেনি কর প্রাণবিধ পাপ। অধম করিয়া নিত্য পোষ বন্ধু দ্বারাপত্য, পরলোকে পাবে পরিতাপ। ক্ষুধা তুষা দুঃখ সুখ আপনার যেন রূপ, পরে দেখা সেই অনুমানে। সভাকার অন্তর্যামী ভজহ প্রথম স্বামী, বহু পরিতোষ পাব মনে। অর্ধমেতে দিয়া মন নিত্যবধ প্রাণীগণ, কত করি পাও পক্ষ মাংসে। এতেক জীবের পাপে অতি গুরুতর সাপে, আচম্বিত মজিব সব বংশে। বধিয়া অনেক জীব সঞ্চয় করহ বীজ, তুমি মইলে লয় অনাজল। যবে যবে যম পথে পাপ পুণ্য যাব সাথে, যত দেখো সব অকারণ। যত দেখো ভাই বন্ধু সবে পীড়িতেন সিন্ধু, মইলে করে দিনা দুই শোক। সুকৃতি দুষ্কৃতি ফলে পড়িবে ফণের জালে, যতনে চিন্তিহ পরলোক। পক্ষমুখে নরবাণী শুনিয়া বিস্ময় গুণী, সুয়ারো বচনে দিল মন। রচিয়া ত্রিপদী ছন্দ গান কবি শ্রী মুকুন্দ চক্রবর্তী, শ্রীকবি কঙ্কন। আজকের পর্ব এখানেই শেষ করছি। এর পরের দিন আমরা 215 নম্বর পদ থেকে পড়া শুরু করব।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।